কিছু কারিগরি ত্রুটির কারণে জবা সিরিয়ালের ৩৬৮তম পর্ব আজ প্রচারিত না হওয়ার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। হোয়াটসঅ্যাপ গাইজ, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের ৩৬৮তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটি কেউ মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মিঠুকে দেখা যাবে সে যেহেতু অফিস থেকে গাড়ি পেয়েছে সেহেতু সেই গাড়িতে করে এবার জবাকে সে ক্রসিং সেন্টারে নিয়ে যাবে এবং ক্রসিং সেন্টার পর্যন্ত যাবার পর মিঠুকে দেখা যাবে সে জবাকে যখন গাড়ি থেকে নামিয়ে গাড়ি ব্যাক করে অফিসের দিকে রওনা করবে তখন একবার জবার দিকে তাকাবে এবং তাকিয়ে দেখবে জবার যে বন্ধুটি রয়েছে সেই বন্ধুটি জবাকে দেখে জবার জন্য চা নিয়ে হাজির তার সামনে এবং তাকে চা অফার করবে। আর এই ব্যাপারটি দেখে জবা চাটি নিবে। জবার সে বন্ধুটির সাথে হাসি মুখে কথা বলা শুরু করবে। আর এই ব্যাপারটি খেয়াল করবে মিঠু সাহেব। মিঠু সাহেব গাড়িতে বসে বসেই এইসব খেয়াল করে মিঠু সাহেব মনে মনে ভাবে, ও আচ্ছা, তাহলে আমাকে কেন কোচিং সেন্টারে আসতে নিষেধ করেছিল জয়ী, সেটা আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি। আসলে জবার সাথে যে এই ছেলেটির বন্ধুত্ব অথবা অন্য কোনো সম্পর্ক রয়েছে এইসব বিষয় হয়তো জবা এবং জুই আমাকে শেয়ার করতে চাচ্ছে না, আর এর জন্যই আমাকে কোচিং সেন্টারে আসতে তারা নিষেধ করেছে। এইসব মনে মনে ভাবতে দেখা যাবে মিঠুকে এবং মিঠু ও জবার মধ্যে একটা দূরত্বের সৃষ্টি হবে আগামী পর্বে। আর অন্যদিকে মিজানের সামনে অপেক্ষা করছে মহাবিপদ, কারণ লুবনাকে দেখা যাবে সে বাড়িতে এসে রীতিমতো বাড়ির সবার সাথে ঝগড়া বিবাদ শুরু করে দিচ্ছে, অর্থাৎ বাড়ির কারোর সাথেই লুবনার সাপোর্ট করছে না এবং একে একে সবার কাছেই মিজানকে শত্রু প্রমাণিত করছে লুবনা। আর এই ব্যাপারটি দেখে মিজান মনে মনে ভাববে যে আমি রেহনুমাকে ছেড়ে চেয়েছি যে সংসারটা একটু ভালো করে সাজাতে, কিন্তু আমি লুবনাকে যে বিয়ে করে এনেছি ভালো থাকা তো দূরের কথা, উল্টো তো অলওয়েজ আমাকে ঝামেলার মধ্যে থাকতে হচ্ছে। এইসব মনে মনে ভাবতে দেখা যাবে মিজান সাহেবকে। সো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। জবা সিরিয়ালের ৩৬৮তম পর্ব প্রচারিত হবে আগামী ২৬ তারিখ অর্থাৎ ২৬ মার্চ মঙ্গলবার রাত ৭টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে। এবং এই সিরিয়ালটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্টে টিউনড অ্যান্ড সি ইউ সুন।